আফটারনুন ফ্রেন্ডস। আজকে সকাল থেকে আমার সমস্ত কাজ হয়ে গেছে, অর্থাৎ নিজে রেডি হওয়া, রান্না করা, ঠাকুর দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে এবং একটু লাঞ্চও করে নিয়েছি। তবে গাড়িটা কদিন ধরে একটু ডিস্টার্ব করছিল, আজকে গাড়িটা সার্ভিস সেন্টারে চলে গেছে। আজকে গাড়ি নেই, কিন্তু মিটিংয়ে যেতে হবে। মিটিংটা হচ্ছে অঙ্কুরহাটি। তো বাইকে করে যাচ্ছি, আমাদের একজন ফ্যামিলি ফ্রেন্ড, অনেক দিনকার ফ্যামিলি ফ্রেন্ড। তো আজ অনেক দিন বাদে ও হঠাৎ করে এসে গেছে, তাই ওর বাইকে করে চলে যাচ্ছি অঙ্কুরহাটি। তো আমি বাইকে সাধারণত জার্নি করি না, আজকে অনেক দিন বাদে করব। নিজেকে বেশ এক্সাইটেডও লাগছে, আর চেষ্টা করব আমার জার্নিটাকে তোমাদের সামনে তুলে ধরতে। এখনকার মতো টাটা। মামা ও বাবা, আত্মি আত্মি, আমি অপোজ যাচ্ছি, আমি অপোজ যাচ্ছি। বেটা কুটু বেরিয়ে যাচ্ছে, ধর এলাম হয় না। এটা কি নেব? এটা দিস না, এটা পারবো না। অপোজ আছে তো মা, মা অপোজ আছে, পারবে বাবা। তুই কি কোথাও বেরোবি? তাহলে ওটা দে। না না, আমি বেরালেও হেলমেট লাগবে না। দাও এটা খুলে নি। হেলমেট পরে ব্লক করবে তুমি? হেলমেটটা লাগিয়ে মোবাইলটা, তাই তোমার বাইকটা চালাতে হবে। এখানে মাথায় ঢুকছে না, কি করবো? ওরে বাবা রে, অপোজ মা অপোজ যাচ্ছে। নিজেকে নিয়ে কি অদ্ভুত লাগছে। মা গঙ্গাকে ছেড়ে এলাম। আসলে অনভ্যেস হলে যা হয়, ভাবলাম এই পড়ন্ত সূর্যে মা গঙ্গার উপর একটা মানে রেটা পড়েছে, অনবদ্য দেখতে লাগছে ছবিটা, তোমাদের দেখাবো ভাবলাম। বাট কী করবো, দুর্ভাগ্য, প্লে বাটনটা টিপতেই ভুলে গেছি ভিডিওর। সেকেন্ড হুগলি ব্রিজ ক্রস করে গেলাম। চলো দেখা হচ্ছে আবার আগে গিয়ে। অঙ্কুরহাটি পৌঁছে গেছি, এবারে মিটিংয়ে ঢুকবো। তো মিটিংটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, বিকজ ওখানে শুধু কাজের কথাই হবে। বেরিয়ে এসে আমরা অবশ্যই করে দুজনে প্ল্যানিং করেছি, আমি আর সুমন। সুমন একটু হাইটাই বলো। তো ও বোধহয় বাইক চালিয়ে ক্লান্ত হয়ে গেল অনেকটা পথ। তো এখন আমি আর সুমন মিটিংয়ে যাব। মিটিং থেকে বেরিয়ে আমরা দুজনে গরম গরম চা খেতে কোথাও দাঁড়িয়ে পড়বো, আর তখন তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে। মিটিং সেরে বেরিয়ে পড়েছি, বাট এত জ্যাম, কিভাবে এগোবো সেটাই বুঝতে পারছি না। দাঁড়াও, তোমাদের জ্যামটা দেখাচ্ছি। এই দেখো কি অবস্থা, কত দূর পর্যন্ত। পেছনেও অ্যাজ ইউজুয়াল বিশাল লাইন। তো কিভাবে যাব সেটাই বুঝতে পারছি না, মানে কতক্ষণে পৌঁছবো আর কি, পৌঁছতে পৌঁছতে কটা বাজবে।
বলছি সিজে জ্যাম, নেক্সট লেভেলের জ্যাম বন্ধুরা, নেক্সট লেভেলের জ্যাম। সাঁতরাগাছির ফ্লাইওভারের মেরামতির কাজ চলছে, ওখানে নাকি সিস্টেম হয়েছে হাফ অ্যান আওয়ার করে দাঁড় করাবে, হাফ অ্যান আওয়ার করে ছাড়বে। ও ভাই, নেক্সট লেভেলের জ্যাম হয়েছিল, বিশ্বাস করো বন্ধুরা। এখন আমরা পৌঁছে গেছি হুগলি ব্রিজ, সেকেন্ড হুগলি ব্রিজ। অ্যাট লাস্ট কলকাতায় ঢুকে গেছি, মানে আমার বাড়ির পথে আর কি, বাড়ির রাস্তায়। তো অনেক দিন পর বাইক চড়া আমার অভ্যেস আছে, আমার এই বন্ধুটির সাথেও আমি বহু জায়গায় গেছি, কিন্তু অনেক দিন পর বাইকে করে লং জার্নি করলাম। চুলের অবস্থাটা একেবারে সাংঘাতিক হয়ে গেছে, কি বলবো, ফাটাফাটি অবস্থা হয়ে গেছে, মানে কালকে আমাকে আবার শ্যাম্পু করতে হবে। তো আমার যে বন্ধুটি আমার সঙ্গে গেছিল, এতক্ষণ বলছিলাম না সুমন সুমন সুমন, এই একটু হেলমেটটা খোলো না, কি হেলমেট পরে পড়ে আছো? এই তুমি আবার ক্যামেরা দেখে কবে যাচ্ছ? হেলমেট খোলো বাবা। ও আবার ক্যামেরা দেখে কোন দিন লজ্জা পায় আমি জানি না, ও ক্যামেরারই মানুষ। বলছি চুল টুল ঠিক নেই, কারণ ও হসপিটালাইজ ছিল, ও খুব অসুস্থ ছিল, 1.5 মাস প্রায় হসপিটালে ভর্তি ছিল। তো ওর নাম সুমন, ও আমাদের বহু বছরের ফ্রেন্ড, বহু বছর, মানে আমার ছেলে যখন একদম ছোট তখন থেকে। ও খুব ভালো একজন ডান্স কোরিওগ্রাফার, প্লাস ওর হাতের স্ন্যাক্স বন্ধুরা কি বলবো, ফাটাফাটি। খেলে একবার ফিনিশ, আর অন্য কোনো দোকানের খেতে ইচ্ছে করবে না। ওর কলকাতা শহরে কয়েকটা ছোট ছোট স্ন্যাক্সের স্টলও রয়েছে, তার সঙ্গে এর সঙ্গে সঙ্গে সিমিলার ও দুটো কাজ একসাথে করে। তো সেই স্টলেও একদিন আমরা যাব, হামলা করব গিয়ে। তো তুমি কিছু বলো, তুমি শুধু তাকিয়েছো কেন? মা গো, ক্যামেরার মানুষ, ক্যামেরাকে লজ্জা পাচ্ছে। আচ্ছা এখন না আমি এখান থেকে আমার একটা গাছ দরকার, তো আমি একটু গাছ দেখব, তোমাদেরও দেখাচ্ছি গাছগুলো। আমি এখানে একটু গাছ নিতে এসেছি, দেখলাম যাওয়ার পথে হঠাৎ করে গাছ পাওয়া যাচ্ছে, তো বিশেষ কিছু গাছ না, 2-1টা নেব। বাহ, সুন্দর রয়েছে দাদা। এখান থেকে টব মাটি সব রকম পেয়ে যাবো? আচ্ছা, আপনাদের এখান থেকে কি বাড়িতে লোক যায়, মানে আমি যদি 15 দিন অন্তর বাড়িতে কাজ করাই? যাবে যাবে। আমার নিজেরও না গাছের অসম্ভব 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 নেশা, গাছ দেখলে আমি আর নিজেকে স্থির রাখতে পারি না। দাদা এই গাছটা না একটু পড়ে গেছে, একটু তুলে দেবেন প্লিজ? এইটা কি গাছ আছে দাদা? এইটা কি, সরি আরেকবার বলুন। ওগুলোর কিরম দাম আছে? 250 টাকা আছে, 200 টাকা আছে। 250 টাকা, 200 টাকা। আচ্ছা ঠিক আছে, আমি গাছ নিয়ে বাকি কথা তোমাদের সাথে বাড়ি গিয়ে বলছি, এখন একটু মন দিয়ে গাছ নিই। আমার হেলমেটটা কালকে ওয়াশে দিতে হবে। হেলমেট ওয়াশে দিবি? কেন? হেলমেটটা আমি করে দেবো। ওয়াশিং মেশিন আলে ওয়াশিং মেশিনে হেলমেটটা ঢুকিয়ে কাচতে হবে। এটাই বেটার, ওয়াশিং মেশিনে কালকে হেলমেট ঢুকিয়ে। কালকে পড়েছিল আজকে আমার হেলমেটটা। হেলমেটটা পরে ছিল তোর মনে? হেলমেটটা পরে অফিসে গেলে হেলমেটটা কালকে ভালো মতো পরিষ্কার করতে। আচ্ছা রে, আচ্ছা আচ্ছা, কথাটা মাথায় রাখিস, আমি পড়েছিলাম বলে। তাহলে আমার যে দুটো কথা চুল আছে ও আর থাকবে না। আচ্ছা রে, ঠিক আছে ঠিক আছে, মনে রাখিস। তাড়াতাড়ি আসলাম, ফিরে এলাম, এসে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিলাম, বিকজ ভীষণ ধুলো রাস্তায়। আর ওই যে বললাম না সাঁতরাগাছির জ্যামটা, মানে ওটা ব্রিজটাকে সারাই করছে, মেরামতির কাজ চলছে বলে 1/2 ঘন্টা গাড়ি আটকে দিচ্ছে, আবার 1/2 ঘন্টা পর ছাড়ছে, এরকম একটা চলছে। প্রচন্ড জ্যাম খেয়েছি, নেক্সট লেভেলের জ্যাম। আর তার উপরে ওদিককার ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। হেলমেটটাকে কাজ পুরো নামিয়ে নিতে হচ্ছে, বিকজ না নিলে না নাক দিয়ে চোখ দিয়ে সব জল বেরোতে শুরু হয়ে যাচ্ছে। সেই একটা গরম গরম চা নিয়ে বসে পড়েছি, গরম চা, এখানে একটু জমাটি আড্ডা চলছে। এই আড্ডাটা এখন চলতে থাকবে কিছুক্ষণ, তাই তো সোমা?
আটাটা চলবে তো? একদম একদম। আর চিকেন পকোড়া ভাজা হবে। আর তারপর চিকেন পকোড়া, সুমনের হাতে চিকেন পকোড়া ভাজা। বলছিলাম না দোকানে রিয়েলি সুমনের দোকানে একদিন হামলা করব। সুমন নেক্সট লেভেলের স্ন্যাক্স বানায়, নেক্সট লেভেলের, যে কোনো হোটেল। হ্যাঁ, খালিয়া ফিশ ফ্রাই কাটা থাকে। খালিয়া ফিশ ফ্রাইটা কাঁটা সমেত ফিশ কাঁটা ফিশ ফ্রাই। এই বাবু বন্ধু বলেছিল না জন্মদিনে, বন্ধু না মেয়েটা ওই মেয়েটা কাঁটা দেয়া ফিশ ফ্রাই। কাটা দেয়া ফিশ ফ্রাই। ওরা র্যান্টটা একটা দে, ছোট্ট শিশি দেখ। এসেই দেখলাম দিব্যি বমি করেছে। তো দিব্যি কেন ওষুধ বুঝতে খাবে। পারছি না, মেবি কোনো গ্যাস ফ্যাস ফর্ম করেছে। ও দিব্যি র্যান্ট ওষুধ একটা খাবে। খাইয়ে দিই। হ্যাঁ, দিব্যি লুচিও খাবে। ওষুধ খায় একদম কোনো চিন্তা নেই, কিন্তু প্রভুকে খাওয়াতে গেলে আমি পাগল হয়ে যাই। এখান থেকে ওখানে ঘুরবে, ওখান থেকে ওখানে, ও কোথায় পালাবে ভেবেই পায়। কোনটা? আজকে ওই যে ব্লু ভদ্র নীল বাচ্চা রঙের, নীল রঙের, হ্যাঁ। আজকে ভদ্র বাচ্চা হয়ে যাবে বললো আজকে ভদ্র বাচ্চা খাই দাও ওকে ওষুধটা না? নীল রঙের ভদ্র হয়ে যাবে। এই মাম্মা আমার ছোনা, মামা ছোনা, মামা ছোনা। আরিত্তু মাম্মা মাম্মা। বমি করছো কেন মা? কি হয়েছে মা? এইবার টানটানা চলে যাও ভদ্র বাচ্চা মতো খেয়ে নাও ভদ্র বাচ্চার পাল্লা। চলে যাও টানা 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 টানা। এই মুখ ঘুরছে, পালাতে পারছে না, সুমন ধরে আছে। টানটানা টানটানা। রিয়েলি আজকে ভদ্র বাচ্চার মতো খেয়ে নিয়েছে। বাবা আরেকবার দাও, আরেকবার। না না আর দেবো না, আর দেবো না। আরেকবার, আরেকবার না হয়ে না যাক। না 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 আরেকবার দেওয়া যাবে না, যা। ভোতর। সেই লেবুর কল নে ছোটবেলায় টিপি যখন এই 3 মাস নিয়ে আসা হলো, টিপি ভীষণ কামড়াতো কুট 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 করে। আর সুমন তখন কি করতো, সারা হাতে লেবু ঘষে রেখে দিত, টিপিকে কামড়ে পাগল করে দিত। যার জন্য ওর গিয়ে রাত্রির বেলা উঠেও কামড়াবি, দাঁড়া আসছি বলে সারা হাতে লেবু মেখে এসে বসে থাকতো। না এবার কামড়া, টিপি করে দৌড় দিত। আর একটা কথা বলি, এক্ষুনি একটা কাঁটা ফিশ ফ্রাই গল্প হচ্ছিল না। আমার ছেলের বার্থডেতে আমার ছেলের একজন বান্ধবী এসেছিল, ওর প্রচুর ছেলে মেয়ে আসে, তার মধ্যে একজন। ফিশ ফ্রাই কাঁটা থাকে কোনোদিন শুনিনি। ইনফ্যাক্ট আমরাও কাঁটাওয়ালা ফিশ ফ্রাই করিনি, কারণ ফিশ ফ্রাইটা হয়েছিলই ওর হাতে, পুরো রান্নাটাই ও হাতে নিয়েছিল। সেই বান্ধবী এত স্টাইল করে খাচ্ছে, এত স্টাইল করে খাচ্ছে, খেতে খেতে মাথা নিচু করে দিচ্ছে। একটা সময় বললো কি, এখান থেকে চলে গিয়ে দেখতে পারি ফিশ ফ্রাই কাঁটা ছিল। তাই থেকে ওর নাম কাঁটা ফিশ ফ্রাই। আজকে ব্লগের কন্টেন্ট ফিশ ফ্রাই এ কাটা। ফিশ ফ্রাই কাঁটা, রিয়েলি শুনেছো আগে কেউ তোমরা? তো এই আড্ডাটা এখন চলতে থাকবে, এখন আমরা অনেকক্ষণ আড্ডা মারবো। আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড করছি। যদি একটুও ভালো লাগে থাকে তাহলে আনকাট অনিন্দিতা শুরু হচ্ছে। আনকাট অনিন্দিতা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো।